আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো লাল জাম্বুরা। আমি জীবনে প্রথম দেখলাম। আপনারা প্রথম দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা দেখেন, তিনটা কলার সমন্বয়ে একটি কলা, মানে জমাট কলা আমরা যেটা বলি। তরমুজটা এত পুরো হয়ে গেছে যে আঙুল দিয়ে টোকা দিতেই ফেটে গেল, লাল টকটকে। আর এটি দেখুন তুত ফল বা বেরি, এটি চেরি ফল। ওয়াও, সব ইউনিক ফল আজকে দেখবো। এই ফলটিকে দেখুন, ও মাই গড, কি সুন্দর লটকন, কালো লটকন। এটি হলো আঙ্গুর, গ্রিন আঙ্গুর, আপাতত অপরিপক্ক। এটি হলো আম, এই আমটির নাম হলো কেসোয়াই। এটি হলো পিচ ফল। এটি হলো আপেল, ওই দেখেন আপেল বাগান। এটি হলো পেয়ারা, লাল পেয়ারা।